আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এই ভিডিওতে আপনাদের ফোনের কিছু গুরুত্বপূর্ণ সেটিংস দেখিয়ে দেব এবং কি আপনার ফোনের কিভাবে আপনি সৌন্দর্য বাড়াবেন কিছু সেটিংস করে বা কিছু করে আপনারা কিভাবে ওই সৌন্দর্যগুলো করবেন। মানুষের দেখলে বা শুনলে কিন্তু খুবই অবাক হয়ে যাবে আপনার ফোনে এরকম কিছু আছে। তো এটা কিভাবে করবেন? আপনার ফোনে একটা যদি রিংটোন সেট করে রাখেন, আপনার ধরেন বাঁশির সুরের বা আপনার মনে করেন লাভ লাভ এরকম বা সেট আপনারা যেটাই চান আপনার মন মতো করে একটা রিংটোন কিন্তু আপনারা সেট করে রাখতে পারবেন। কিন্তু কিভাবে আপনারা সেট করবেন তাই জানেন না। এরকম ভাইরাল ভাইরাল এই রিংটোন মনে করেন আপনি কোথায় পাবেন, একটু যেটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো আপনারা যারা রিংটোন খুঁজতেছেন, আপনারা বাঁশির সুরের বা লাভ লাভ রিংটোন বা স্যাড রিংটোন বা আর অন্য অন্য অনেক ধরনের রিংটোন আছে, ভাইরাল রিংটোন। তো এইভাবে এইগুলো আপনি কিভাবে সেট করবেন আপনার ফোনে আমি একটু যেটা এই ভিডিওতে দেখিয়ে দিব। এবং কি আপনারা কোথায় পাবেন এই রিংটোনগুলো, বাঁশির সুরের রিংটোনগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগে আমাদের। তো এটা আমরা কোথায় পাবো? তো আজকের এই ভিডিওতে আমি A to Z সেটিংস দেখিয়ে দিচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। আর হ্যাঁ, অ্যাপ্লিকেশনটা আপনারা কোথায় পাবেন, কী লিখে ডাউনলোড করবেন আমি এই ভিডিওর লাস্টেই দেখিয়ে দেবো। তো আপনারা ভিডিও সম্পূর্ণ দেখুন এবং কি আগে আমি দেখাচ্ছি কিভাবে আপনার অ্যাপ্লিকেশনটা থেকে আপনারা কিভাবে ওই রিংটোনগুলো সেট করবেন। তো চলুন দেরি না করে আমরা শুরু করে দেই এইগুলো দেখানোর। তো দেখতে থাকুন। তো দেরি না করে সরাসরি আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনে। আসার পরে আপনাদের মাঝে এরকম একটা পেজ শো করবে। এখানে আপনারা তারপরে কি করবেন, এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে একটু লোডিং নেবে, আপনারা একটু অপেক্ষা করবেন লোডিং নেওয়া তৈরি। তো আপনারা যারা রিংটোন খুঁজতেছেন এরকম সুন্দর সুন্দর রিংটোন, তো আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। এখান থেকে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যালাউ চাইতেছে, যেগুলো আপনাদের পারমিশন চাইবে ওইগুলো আপনারা সব অল পারমিশন দিয়ে দিবেন। এখান থেকে এটা অন করে দিবেন। আমি অন করে দিলাম। তারপরে আপনারা কি করবেন, নিচ থেকে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট, এটার উপর একটা ক্লিক করে দেবেন। নিচে একটু খেয়াল করবেন, এটার উপর ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলে আমাদের মাঝে এরকম একটা পেজ শো করবে। এখান থেকে আপনারা কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্রস চিহ্ন, এই ক্রস চিহ্নতে আপনারা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এরকম একটা পেজ শো করবে। এখানে দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক ধরনের রিংটোনই আপনারা দেখতে পারবেন পপুলার, এই যে দেখুন এইগুলো কিন্তু আমাদের রিংটোন। তো এগুলো আপনারা কীভাবে সেট করবেন আর এখান থেকে কোনটা বুঝবেন আপনার যে সেট রিংটোন বা আপনার ফেভারিট রিংটোনটা আপনি কোথায় পাবেন। তো এখান থেকে আপনারা চাইলে কিন্তু আরও আপনার ফোনে ওয়ালপেপার বা যে কোনো কিছু আপনার সেট করে রাখতে পারবেন। লাইভ ওয়ালপেপার, এমনি ওয়ালপেপার আপনারা সেট করে রাখতে পারবেন। দেখুন সুন্দর সুন্দর ওয়ালপেপারও কিন্তু এখানে আছে। তো যেহেতু আমরা আমাদের দেখতে আসছি আমরা কিভাবে আমরা রিংটোন সেট করব, তো সেটা আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। তো আপনারা যারা এখান থেকে ওয়ালপেপারও সেট করতে চান করতে পারেন। তো কীভাবে করবেন আমি দেখিয়ে দেবো, তো আপনারা দেখতে থাকুন। আমি আগে দেখাচ্ছি কিভাবে আপনার রিংটোনটা সেট করবেন আর রিংটোনটা কোথায় পাবেন। এগুলো কিন্তু সবই রিংটোন। এগুলো এখন আমরা রিংটোন কোথায় পাবো, এই যে রিংটোনগুলো আমাদের খুবই প্রয়োজনীয়, লাভ রিংটোন বা বাঁশির সুরের রিংটোন। এগুলো পেতে হলে আমাদের কী করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন একটা সার্চ বার, এই যে সার্চ বারটার উপর একটা ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন সার্চ বারের এখানে সার্চ করে দিবেন লাভ, LO, এই যে লাভ দেখতে পাচ্ছেন এখানে লেখা চলে আসছে লাভ সং। এভাবে লাভ সঙ্গে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এই যে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের রিংটোনের রেগুলার চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন 1287টা আমাদের রিংটোন আছে। আর এখানে দেখতে পাচ্ছেন লাইভ ওয়ালপেপার আছে কয়টা, 8679টা, এবং কি এমনি ওয়ালপেপার আছে দেখেন কত। তো চাইলে কিন্তু এখান থেকে আপনারা সেট করে নিতে পারবেন। এখন আমরা কি করব, এটার উপর একটা ক্লিক করে দিব। এটার উপর একটা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন রিংটোনের কিন্তু কোনো শেষ নেই। এখান থেকে আপনারা চাইলে যে কোনো রিংটোন শুনে আপনারা দিয়ে দিতে পারেন। তো আমি দিব না, এখানে আমি রিংটোনটা চালু করব না, করলে আমার এই ভিডিওতে সমস্যা হতে পারে। তো আপনারা কিন্তু রিংটোনটা চালু করে নেবেন, চালু করে শুনে নেবেন ভালো করে কোনটা আপনার ভালো লাগে কোনটা কি লাগে। আপনারা কিন্তু চাইলে অন্য অন্য রিংটোন এখান থেকে সার্চ করে যে কোনো বাঁশির সুরের বা যে কোনো স্যাড রিংটোন আপনারা কিন্তু পেয়ে যাবেন, সুন্দর সুন্দর ভাইরাল রিংটোন। তো
তো কিভাবে পাবেন আমি তো দেখিয়ে দিচ্ছি। এখন আপনারা দেখাবো কিভাবে আপনারা এই রিংটোনগুলো সেট করবেন আপনার ফোনে। তো দেখতে থাকুন, আমি দেখাচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক অনেক রিংটোন কিন্তু এখানে আছে। এই যে দেখুন উপরে একটু খেয়াল করলে রোমান্টিক রিংটোন, এরকম অনেক রিংটোন কিন্তু এখানে আছে, নিউ রিংটোন। তো আপনার যে রিংটোনটা ভালো লাগবে আপনি শুনে নেবেন। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুনতে পারবেন এখানে ক্লিক করে। তো আপনারা যেটা ভালো লাগে লাভ রিংটোন বা স্যাড রিংটোন সার্চ করে বাইর করে নেবেন। এখান থেকে আপনার এখন আপনার ফোনে সেট করবেন কীভাবে আমি দেখিয়ে দেবো। যে রিংটোনটা আপনার ভালো লাগবে ওই রিংটোনটার এবং এই রিংটোনটার উপরে একটা চাপ দিয়ে দিবেন। এখানে একটা চাপ দিবেন। এখানে এরকম একটা পেজ শো করবে, এখান থেকে চাইলেও আপনি শুনে নিতে পারেন যে কোনো রিংটোন আপনার এখান থেকে দিয়ে দিতে পারেন। এখানে কিন্তু আইফোনের রিংটোনও আছে, এখান থেকে আপনারা দিয়ে দিবেন। এখন এখান থেকে কীভাবে আপনারা সেট করবেন আমি দেখাচ্ছি। এই যে দেখুন নিচে একটা তীর আইকন আছে, এই যে এই আইকনটা, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখুন সেট রিংটোনে ক্লিক করে দিবেন। তো আমি দেখাচ্ছি আপনাদের। এবং কি আপনারা এখানে অ্যালার্ম রিংটোনও কিন্তু দিতে পারবেন। এই যে ফোনের দেখুন সব রিংটোনে কিন্তু আছে, সেট রিংটোন সব কিছু এখান থেকে কিন্তু আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। এবং কি আপনারা এই রিংটোনটা আপনার ফোল্ডারও নিয়ে নিতে পারেন। এই যে দেখুন এখান থেকে আপনার ফোল্ডারও কিন্তু এই রিংটোনটা ডাউনলোড করে নিতে পারেন। তো এখান থেকে আমরা সেট করে দেব। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা সেট রিংটোনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে করবো এই অ্যাপ্লিকেশনটা এখানে পারমিশন চাইতেছে, এইটা অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দিলাম, এখান থেকে ব্যাগে চলে আসলাম। এই যে দেখুন এখানে স্টার্ট রিংটোন আপডেট, মানে আমাদের রিংটোনটা কিন্তু আপডেট হয়ে গেছে। এবং কি আমাদের রিংটোনটা এই যে দেখুন আমরা এখান থেকে চাইলে কিন্তু এখন পারবো অ্যালাউ করে দিয়েছি আমরা। আমাদের রিংটোনটা কিন্তু সেট হয়ে গেছে, আমরা যে কোনো রিংটোন এখান থেকে সেট করে নিতে পারবো। এভাবে কিন্তু আপনারা নোটিফিকেশনের রিংটোনও আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এখন যদি আমার ফোনে কেউ ফোন দেয় তাহলে কিন্তু আমাদের ফোনের রিংটোনটা বাজবে, যে রিংটোনটা আমরা সেট করছি। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে রিংটোনগুলো সেট করে নিতে পারবেন, সুন্দর সুন্দর রিংটোন বাঁশি সুরে বা যে কোনো রিংটোন আপনার ভাইরাল রিংটোনগুলো কিন্তু সেট করে রাখতে পারবেন। তাহলে কিন্তু অন্য মানুষ যদি শুনে আপনার ফোনে এরকম একটা সুন্দর রিংটোন আছে তাহলে কিন্তু সে অবাক হয়ে যাবে, আপনাকে কিন্তু খুঁজবে এই রিংটোনের জন্য। তো দেরি না করে এই রিংটোনটি আপনারা সেট করে রাখুন, তাহলে কিন্তু খুবই উপকার পাবেন, তো ভালো লাগবে। এবং কি আপনারা ওই ওয়ালপেপারগুলো কিন্তু এইভাবেই সেট করে নিতে পারবেন। ওয়ালপেপারের উপর একটা ক্লিক করবেন, তারপর এরকম সিস্টেম আসবে, এইভাবে আপনারা সেট করে নেবেন আপনার ফোনে। তো এখন আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। তো চলুন এখান থেকে ব্যাগে চলে যাই, ডাইরেক্ট ব্যাগে চলে আসলাম। চলে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটা আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। তো আমি সার্চ করে আপনাদের দেখাচ্ছি। আমি প্লে স্টোরে চলে আসলাম, এখানে সার্চ করে দেবো যে এই যে দেখুন আমি সার্চ করে দিলাম, এই যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিয়েছি আমি, আমার ডাউনলোড করা আছে দেখতে পাচ্ছেন। এভাবে এই রিংটোনটা আপনার সেট করতে পারবেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো দেখতে তো পারলেন কীভাবে করলাম, এভাবে আপনারা চাইলে করে নিতে পারেন, তাহলে কিন্তু খুবই সুন্দর এবং কি আপনার ফোনটা কিন্তু অনেক সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন রিংটোন বা আরও ওয়ালপেপার দিয়ে। তো দেখতে পারলেন কীভাবে করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।